জয় হিন্দ, জয় ভারত। আজকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের এই ভিখারি স্টুডিওতে। আমার খুব মনে পুলক জমেছে। তার মেন কারণ হচ্ছে যে এতদিন থেকে প্রায় 1 বছর ধরে ভাবছি যে একটা পিসি নেব, কিন্তু ভাই আমার অকাদের বাইরে পিসি দাম শুনে ভাই আমি একটা দোকানদার বুঝতে গেলাম পিসি ভাই কীরকম নেবো। আমি বলেছিলাম যে আমাকে গেমিং যেন পিসি হয়, সেতে আমাদের মাউসের লাইট জ্বলে, কিবোর্ডের লাইট জ্বলবে এবং এতে ক্যাবিনেটের লাইট জ্বলে এবং 3টে পাখা সামনে এবং একটা পাখা পিছনে থাকতেই হবে। তো এরকম দোকানদার বলে যে আপনি গেমিং খেলবেন এবং ভিডিও এডিট করবেন, এতে প্রায় 50,000 টাকা লাগবে। আমার তো শুনে 50,000 টাকা আমি পাবো কোথায়? কিন্তু গাইজ এতদিন পরে প্রায় 1 বছর পর গাইজ আমার স্বপ্ন আজকে পূরণ হতে চলেছে। গাইজ আজকের আমি আমার যে ড্রিম পিসিটা সেটা তৈরি করতে চাচ্ছি এবং আপনাদের সাথে শেয়ার করবো, এবং এই পিসিটা আমি কী কম্পোনেন্ট দিয়ে তৈরি করেছি এবং এতে ফুল ডিটেলস আপনাদের সাথে শেয়ার করবো। তো চলো গাইজ ভিডিওটাকে শুরু করে শেষ করি। ভিডিওটা লাইক করুন, আমাদের পাশে থাকুন। আপনারা সাবস্ক্রাইব করছেন না ভাই, এগুলো কি মানা যায়? প্লিজ সাবস্ক্রাইব করো ভাই। এত টাকা খরচা করে আপনাদেরকে দেখাচ্ছি ভাই, অনেকে গাই দোকানদারে বানিয়ে নেয়, ঠিক আছে, কিন্তু না, আমি ভাই ট্যালেন্ট লোক আছি ভাই, ইউটিউব চ্যানেল খুলছি ভাই, এগুলো তো ভাই বাড়িতে তৈরি করবো ভাই, তৈরি করবো বাড়িতে অ্যাসেম্বল করবো। তো চলো শুরু করা যাক। গেমিং পিসিতে কী কম্পোনেন্ট আমি লাগাচ্ছি চলো একটা করে আপনাদের সাথে শেয়ার করি, যেটা আপনারা এরকম গেমিং পিসি বাড়িতেই চুরি করতে হবে। প্রথম করি আমি চেয়েছিলাম যে আমার গেমিং মাউস এবং গেমিং কিবোর্ড লাগবেই, তো তার জন্য আমি এখানে নিয়েছি ট্যাগ গেমিংয়ের একটা গেমিং কিবোর্ড মাউস, এবং এর দামের কথা বলা যায় প্রায় 1200 থেকে 1500 ভিতরে আপনারা খুব ইজিলি পেয়ে যাবেন। তো চলো দেখি যে আমাদের কী দিয়েছে। এই যে আমাদের কিবোর্ড, এটা আগে থেকে ওপেন করে নিয়েছি। তো এই যে দেখো কিবোর্ডের কয়েলও ভাই জবরদস্ত আছে। তো আমি একটা সাউন্ডটা শোনাচ্ছি, ভাই হেভি সাউন্ড। এতে ভাই 300 টাকার কিবোর্ড থেকে ভাই এতে কিবোর্ড ভাই অনেকটাই সুবিধা ভাই, টিপতে ভাই আরামদায়ক আছে। তো তার সাথে এতে ভাই আমাদের 8GB কিবোর্ড, যাতে ভাই খুব মজাদার একটা এক্সপিরিয়েন্স আমাদের পাওয়া যাবে। এই যে দেখো আমাদের মাউস, তো মাউসটা করতে গেলে গাইজ সাধারণ একটা গেমিং টাইপের মাউস, এই যে দেখতে পাচ্ছ ইন্দুরের মতো কিছুটা। গাইজ এতে হলো আমাদের কিবোর্ড এবং মাউসের গল্প। তারপরে গাইজ আসি আমাদের পাওয়ার সাপ্লাই কথা। তো এখানে আমরা কী পাওয়ার সাপ্লাই ব্যবহার করবো গেমিংয়ের জন্য, তো চলো দেখা যাক। গাইজ এটা হচ্ছে আমাদের কুলার মাস্টারের 450 ওয়াট 80+ বোন সার্টিফাইড। ভাই 80+ বোন সার্টিফাইড মানে বুঝতে পেরেছো তো ভাই, এটা ভাই আমাদের এই গেমিংয়ের পক্ষে ভাই খুব জবরদস্ত হতে চলেছে ভাই। এর যদি প্রাইজের কথা আমি বলি, প্রায় আপনাদের 3000 সামথিংয়ের, এটা আমি 1 বছর আগে নিয়েছিলাম, এটা আমাকে 3000 টাকা পড়েছিল। কিন্তু যদি এখন আপনারা এটা ভাই কবে 2500 টাকার কাছে আপনারা পেয়ে যাবেন। তো চলো এটা আমাদের কী দিয়েছে আমি তাড়াতাড়ি এটাকে আনবক্সিং করি। এটা সাধারণ এরকম খুলবেন। প্রথম দিয়েছে আমাদের এটা পিছনে ঢুকানোর জন্য, এই যে দেখতে পাচ্ছ ভাই কেবিলটা ভাই জবরদস্ত দিয়েছে। এই যে দেখো একটা দিয়েছে আমাদের এই যে স্ক্রু, 4টে স্ক্রু দিয়েছে দেখতে পাচ্ছ। সালিকা জেল, এই যে সালিকা জেল, একদানা খেলের ডেট, এই যে দেখো। এগুলো ভাই হেভি লাগে, হেভি লাগে ভাই, হেভি লাগে। আমাদের ভাই বিশাল ভার আছে, ওয়েট ভাই আছে, কিন্তু কমা দামিগুলো এত ভাই ওয়েট হয় না। এই দেখো ব্যান্ডিং করা আছে দেখতে পেয়েছো। তার সাথে দেখো এতে ভাই কত তার, দেখো ভাই জবরদস্ত মোটা ভাই তার দিয়েছে, যে দেখতে পেয়েছো। অন অফের সুইচ দিয়েছে, আর একটা আমাদের জ্যাক দিয়েছে, এবং সবাই বলতে গেলে সবে দেয়, কিন্তু এ থেকে একটা বড় পাখা ব্যবহার করা হয়েছে ভাই। দাম যেমন নিচ্ছে ভাই পাখা ব্যবহার করা হয়েছে, এতে ভাই শর্ট সার্কিটের কোনো ভাই ঝামেলা নেই। তো ভাই এটা দাম যেমন লেগেছে ভাই, কাজও তেমন করবে। এতে ভাই আমাদের এই পাওয়ার সাপ্লাইটা ভাই 450 ওয়াট ইনাফ ভাই, এতে বেশি নিতে পারো ভাই, আমার এতে ভাই ইনাফ ভাই, বেশি নিলে রেট বাড়বে। তো এটা আমাদের দেখে নিয়েছো। তারপরে এতে আমাদের কত জিবি র্যাম ব্যবহার করলে ভাই আমাদের গেমিং হবে, আমাদের এডিটিং হবে, সব কিছু হবে। আমি এখানে ব্যবহার করেছি XPGর 2টো গেমিং র্যাম, যেটা হচ্ছে DDR4 ভার্সনে চলে। এতে স্পিড বলতে গেলে 3200 mAh স্পিড হবে ভাই, মারাত্মক ভাই। এতে কোনো গাইজ 8GB নেই, এরকম 8GB করে। এটা আমাদের 16GB র্যাম হলে, 16GB র্যাম ভাই বিশাল ব্যাপার। আমার 16GB র্যাম হয়তো লাগবে না, বাট 16GB র্যাম ভাই আমি নিয়ে নিলাম। তো এই যে দেখতে পাচ্ছ, এটা যদি রেটের কথা বলতে গেলে প্রায় আমাদের 3-6 হাজার টাকা পড়বে, কিন্তু এখন আমাদের রেট কমে গেছে, 2500 টাকা হলে গেলে আমাদের হয়ে যাবে। তো র্যাম শুধু পিসিতে স্পিড বাড়ায় না, স্পিড বাড়ায় তার হচ্ছে মেমোরি। তো এখানে আমি ভেবেছিলাম যে এখানটা আমি হার্ড ডিস্ক ব্যবহার করবো, কিন্তু আমি পরে ভাবলাম যে গেমিং করবো বা এডিটিং করবো, এতে হার্ড ডিস্ক ব্যবহার করলে হবে না। তার জন্য আমি এতে ব্যবহার করি WBর 500GB NVMe SSD। কত স্পিড দেবে জানেন? 2400 Mbps ভাই স্পিড দেবে ভাই, 500GB হার্ড ডিস্ক। এটা ভাই আমি 1 বছর আগে নিয়েছি, এর রেট হচ্ছে ভাই 5000। এর আমার কত নিয়েছিল 5000 গাইজ, এটা আমার রেট নিয়েছিল। এটা দিয়েছে এত বড় পুস্তক, আর তার সাথে দিয়েছে এই আমাদের NVMe SSDটা ভাই, এটা ভাই হ্যাভি জিনিস ভাই, হ্যাভি স্পিড দেবে ভাই। তার জন্য গাইজ আমি এটা নিয়েছি ভাই, রেট যেমন নিয়েছে ভাই স্পিডও হয় তেমন দিতে হবে। মোটামুটি তো আমাদের সবই হলো। তো চলো গাইজ এবার দেখি আমাদের ক্যাবিনেটটা আমি কী কোম্পানির নিয়েছি। এটা হচ্ছে সেই ক্যাবিনেট, 8GB ক্যাবিনেট। এই ক্যাবিনেটের নাম হচ্ছে ডিপকুলের ম্যাট্রিক্স 50 ক্যাবিনেট। তো গাইজ দেখতে পাচ্ছ ক্যাবিনেটটা কিছুটা এরকম,
আমার কাছে এখনও মাদারবোর্ড নেই, তো এটা এই যে কুলার মাস্টারে এই যে এটা আছে না, এইটা দিয়ে আমি এটাকে অ্যাটাচ করেছি। এটা অ্যাটাচ করার পর এই দেখতে পাচ্ছ কিছুটা এরকম চলছে। তো অ্যাটাচ করার আমি একটা ভালো পদ্ধতি দেখাচ্ছি আপনাদের। এই দেখো আমার কাছে মাদারবোর্ড নেই, আমি কী করেছি দেখো, এখানটা দেখতে পাচ্ছ এই যে 16টা পিন দেখতে পাচ্ছ গাইস, এখানে আমি কী করেছি 4 আর 5-এ প্লাগটা গুঁজে দিয়েছি, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ লাইটটা নেমে গেছে, তো এখানে আমি হালকা করে চিপ দিলে দেখে লাইটটা জ্বলে গেছে, এখানে আমি কি লুচু দিলে এখানটায় নিভে যাবে, দেখতে পাচ্ছেন গাড়ি নিভে গেছে। ক্যাবিনেটটার দামের কথা বলো, তো এই ক্যাবিনটা আমি নিয়েছিলাম 1 বছর আগে, তো এটা ক্যাবিনেটটা নিয়েছিল আমার যে 6000 টাকা, তো এখনও অবধি আপনারা 5 থেকে 6000 টাকার ভিতরে ইজিলি পেয়ে যাবেন। গাইস আপনারা ভাবছেন তো এতে আমাদের প্রসেসর কোথায় বা এতে মনিটর কোথায়, আমি গাইস বলছি এগুলো গাইস আমি অর্ডার দিয়ে রেখেছি, ঠিক আছে, এখনও আসেনি, আসলে আমরা অ্যাসেম্বল করবো। তো আমি কী কী অর্ডার দিয়েছি গাইস আমি বলছি। প্রথমে গাইস মনিটর কথা বলতে আমি এখানে অর্ডার দিয়েছি LGর 22 ইঞ্চ মনিটরটা অর্ডার দিয়েছি, আর প্রসেসর ব্যবহার করেছি Ryzen 3 3200G প্রসেসর ব্যবহার করেছি। আর যদি বলেন মাদারবোর্ড কী ব্যবহার করেছি, এখানে মাদারবোর্ড ব্যবহার করছি গিগাবাইট এর 320, হ্যাঁ ওই মাদারবোর্ড ব্যবহার করেছি। তো এগুলো আমাদের অর্ডার দেওয়া আছে, এখন অবধি গাইস আমাদের এগুলো আসেনি, আসলে গাইস এগুলো আমাদের ফুল কমপ্লিট রিভিউ পেয়ে যাবেন। আর আশা করি গাইস আপনারা বুঝতে পেরেছেন 40 থেকে 45 হাজারের মধ্যে কত সুন্দর পিসি হতে চলেছে, এবং এর পারফরমেন্স আমি আমাদের নেক্সট ভিডিওতে আপলোড করবো। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওকে লাইক করে দিন, আমাদের পাশে থাকুন।